আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, যেখানে আমি গত বছরও দেখেছি কৃষিকাজে হাতে কাঁচি নিয়ে কৃষকেরা ধান কাটে। আজ সেইখানে কৃষি প্রযুক্তি এতই উন্নত হয়েছে যে আজ সেখানে মেশিন চলে আসছে। আর লাগে না মাড়াই করা ধান, একবারে কেটে এনে মাড়াই করে দিয়ে যাচ্ছে। কত উন্নত হয়েছে! দেখুন চলুন, আজ আমাদের কৃষি প্রযুক্তি কত উন্নত দিকে চলে গেছে। ডিজিটাল বাংলাদেশেও চলে আসছে এরকম উন্নত প্রযুক্তি, যেখানে ধানও কাটা লাগে, কাঁচিতে ধান কাটা লাগে না, একবারে কেটে এনে মাড়াই করে ফ্রেশ ধান নিচে নামায় দিয়ে যাচ্ছে একবারে। সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন কেমনে ধান কেটে এখানে নিয়ে এসে দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং শেয়ার করুন যাতে আপনারা দেখতে পারেন। চলুন, লেটস গো।